শুকনো কাশির চিকিৎসার কথা বলছি। শুষ্ক কাশির জন্য প্রথমে যে জিনিসটি চেষ্টা করা উচিত তা হলো মধু। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং ক্ষত নিরাময়ের বৈশিষ্ট্য রয়েছে। এটি গলায় প্রলেপ দিতেও সাহায্য করে, যা জ্বালা, ব্যথা এবং প্রদাহ কমায়। তাই এটি দিনে ও রাতের কাশির জন্য খুবই উপকারী। আপনি দিনে কয়েকবার 4 চামচ করে মধু খাওয়ার চেষ্টা করতে পারেন, বা এটি পান করার জন্য চা বা গরম জলে যোগ করতে পারেন। তবে এখানে একটি কথা মনে রাখবেন, 1 বছরের কম বয়সী শিশুকে কখনোই মধু দেবেন না, যেহেতু মধু ইনফ্যান্ট বোটুলিজম বা ফ্লপি বেবি সিনড্রোম নামে বিরল জটিলতা সৃষ্টি করতে পারে। এটি ব্যাকটেরিয়াল টক্সিন গ্রহণের কারণে হয়, যা মধুতে থাকতে পারে। মধু অন্যান্য শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য ক্ষতিকারক নয়। পরবর্তী যে জিনিস বিবেচনায় আনতে হবে সেটা হচ্ছে উষ্ণ গরম লবণ জল। উষ্ণ গরম লবণ জল দিয়ে গলা কুলকুচি করা সবচেয়ে সহজ এবং সবচেয়ে কার্যকর ঘরোয়া প্রতিকারগুলির মধ্যে একটি। এখানকার লবণ আপনার ফোলা এবং স্ফীত টিস্যু থেকে শ্লেষ্মা তুলতে সাহায্য করে। নোনা জলের গার্গল বা কুলকুচি অস্বস্তি এবং গলা চুলকানি উপশম করতে সাহায্য করে। কুসুম গরম পানিতে প্রায় 1/4 চা চামচ লবণ যোগ করুন। প্রতিদিন কয়েকবার নোনা জলে গার্গল করুন। আপনার ঘরে আর্দ্রতা বাড়াতে ঠান্ডা কুয়াশার হিউমিডিফায়ার চালু করুন, এবং যদি আপনার কাছে হিউমিডিফায়ার না থাকে তবে আপনি গরম পানির গোসল করতে পারেন, যাতে স্বস্তি পেতে পারেন। উষ্ণ গরম জলের বাষ্প শ্লেষ্মা হারায় এবং আপনার গলা ময়েশ্চারাইজ এবং প্রশমিত করতে পারে। যে কোনো পাত্রে গরম পানি থেকে বাষ্প নিতে পারেন। শুষ্ক কাশির জন্য আদা খুবই উপকারী। এটি শ্বাসনালীগুলির মসৃণ পেশিগুলোকে শিথিল করে কাশির প্রতিফলনকে দমন করতে পারে। এটিতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা ব্যথা এবং অস্বস্তি থেকে মুক্তি দেয়। গবেষণায় জানা গেছে যে আদার রোল, তাজা আদার একটি রাসায়নিক যৌগ, শ্বাসনালীর হাইপার প্রতিক্রিয়াশীলতাকে দমন করতে সক্ষম, যা কাশিসহ হাঁপানির লক্ষণগুলিকে দমিয়ে দিতে পারে। উপাদান হিসেবে আদা অনেক চায়ের মধ্যেই পাওয়া যায়। আপনি আদার শিকড় থেকে খোসা ছাড়িয়ে কুসুম গরম পানিতে ভিজিয়েও আদা চা বানাতে পারেন। মধু যোগ করলে এটি শুকনো কাশির জন্য আরো বেশি উপকারী হতে পারে। যাই হোক, আপনার মনে রাখা উচিত যে অত্যধিক আদা খাওয়ার ফলে পেট খারাপ, অম্বল বা ডায়রিয়া হতে পারে। পরবর্তী যে জিনিসটি আমরা আলোচনা করব তা হলো থাইম। এটিতে থাইমল নামে একটি যৌগ রয়েছে, যা অ্যান্টি স্পাজমেটিক প্রভাব রয়েছে বলে বিশ্বাস করা হয়। এটি গলার মসৃণ পেশি শিথিল করতে সাহায্য করে। থাইম শুধুমাত্র মাঝে মাঝে ব্যবহারের জন্য নিরাপদ। আপনি 250 ml ফুটন্ত পানিতে 3 থেকে 4 চামচ শুকনো ভেষজ মিশিয়ে থাইম চা তৈরি করতে পারেন। আপনি একটি অতিরিক্ত কাশি উপশম সুবিধার জন্য মধু যোগ করতে পারেন। তবে এখানে একটি জিনিস আমি উল্লেখ করতে চাই, তা হলো থাইম এসেনশিয়াল অয়েল খাবেন না। এটি রক্তচাপের সম্ভাব্য গুরুতর ড্রপের কারণ হতে পারে। মার্শমেলো এক প্রকার ভেষজ। এটি কাশির সিরাপ এবং শুষ্ক কাশি প্রশমিত করার জন্য লজেন্স বা চকলেটে ব্যবহার করা হয়। একটি সমীক্ষায় দেখা গেছে যে এটি গলা প্রশমিত করার জন্য এবং শুষ্ক কাশির কারণে সৃষ্ট জ্বালা কমানোর জন্য একটি কার্যকর চিকিৎসা। মার্শমেলো শিকড় এছাড়াও অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে। পেপারমিন্টে মেন্থল থাকে, যা কাশি তৈরি বের করে, যেটা গলার স্নায়ুগুলোকে অসাড় করতে সাহায্য করে। এটি ব্যথা উপশম করতে পারে এবং কাশির তাগিদ কমাতে পারে। পেপারমিন্ট শ্বাসনালী সরু হওয়া কমাতেও সাহায্য করে। লজেন্স বা পেপারমিন্ট চা খেতে পারেন। আপনি যদি রাতে কাশির সাথে মোকাবেলা করেন তবে সবার আগে পেপারমিন্ট চা পান করা খুব সহায়ক হবে। অ্যান্টিটাসিভ ওষুধগুলি কাশির রিফ্লেক্স কমিয়ে কাজ করে। এটি কাশির আকাঙ্ক্ষাকে হ্রাস করে, যা শুকনো কাশির জন্য বিশেষভাবে উপকারী করে তোলে। কিছু অ্যান্টিটাসিভ চীনা আছে এবং শুধুমাত্র প্রেসক্রিপশন দ্বারা উপলব্ধ। অন্যান্য ওভার দ্য কাউন্টার ওষুধে সাধারণত কিছু সক্রিয় উপাদান থাকে, যেমন ডেক্সট্রোমেথরফিন, কর্পূর বা মেন্থল। ডেক্সট্রোমেথরফিন একটি কাশি দমনকারী উপাদান। এটি মস্তিষ্কের সংকেতগুলিকে প্রভাবিত করে, যা কাশির প্রতিফলনকে দমন করে। যাই হোক, আপনার জানা উচিত যে ডেক্সট্রোমেথরফিন ধূমপান, হাঁপানি বা এমফাইসেমার কারণে সৃষ্ট কাশির চিকিৎসা করবে না, তাই শুষ্ক কাশি বিরক্তিকর হতে পারে।
বিশেষ করে যখন এটি দীর্ঘ সময়ের জন্য চলতে থাকে বলে মনে হয় এবং যদি আপনি নিশ্চিত হতে না পারেন যে এটি কী কারণে হচ্ছে, তাহলে চিকিৎসার সর্বোত্তম কোর্সটি বের করতে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ইতিমধ্যে ঘরোয়া প্রতিকার ও ওটিসি ওষুধের সংমিশ্রণ কিছুটা উপশম দিতে পারে। এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।